দেখা দেওয়া আছে ভুট্টা, তারপরে লেয়ার 1 ফিট কুড়া, এই 3টা খাবারের উপরে আমি রাখছি। তারপরে প্রাকৃতিক খাদ্য আছে, যেমন শামুক, বিভিন্ন জায়গায় আমি ছুটছি শামুকের জন্য, সে শামুক এনে দিচ্ছি। তারপরে বাইরের থেকে কিছু ঘাস ঘুষ এনে দিচ্ছি, প্রাকৃতিক খাবার, এগুলো দিয়ে আর কি চাহিদা পূরণ করতেছি। এতে কি চাহিদা পূরণ করছে আপনার কি মনে হয়? আসলে প্রাকৃতিক খাবারও এক জিনিস, মানে হাঁস বাইরে ঘুরে ফিরে যে খায় সেটার মতো তো পারবো না, তারপরও আমি পর্যাপ্ত পরিমাণ দিচ্ছি, তাতে ইনশাল্লাহ ভালোই হচ্ছে, চাহিদা পূরণ হচ্ছে। তারপরেও মাঝে মাঝে যখন ক্যালসিয়ামের ভিটামিনের অভাব হয়, তারপরে আমি জিঙ্ক নামক একটি ভিটামিন আছে সেটা দেই। তারপর আপনার গিয়ে হলো ইসেল, এগুলো দেই, এগুলো দিয়ে ভিটামিনের বুঝি। দেখা যায় যে মাঝে মাঝে ক্যালসিয়ামের অভাব হলে আমার হাঁসের গ্রোথ কমে যায়, হাঁসগুলো একটু মেরা হয়ে যায়, যাকে বলে বাংলা ভাষায় যাকে বলে মেরা হয়ে যায়, এবং হাঁসের লোমগুলো এলোমেলো হয়ে যায়।